এখন বাজে সকাল 8:45 আর আমরা দাঁড়িয়ে আছি এখন কাটরা বাস স্ট্যান্ডে। আমার পেছনে এই বৈষ্ণোদেবী পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে আজকে আমরা যাব শ্রীনগর। আমরা ভেঙে ভেঙে যাচ্ছি, এখান থেকে সরাসরি শ্রীনগরের বাস নেই, এখান থেকে আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে উধমপুর। এখান থেকে 35 কিলোমিটার, বাস ভাড়া হচ্ছে 50 টাকা। উধমপুর থেকে 96 কিলোমিটার হচ্ছে বানিহাল। উধমপুর থেকে শেয়ার গাড়ি নিয়ে আমরা যাব বানিহালে। বানিহাল থেকে ট্রেন ধরবো। বানিহাল শ্রীনগর রুটে ট্রেন চালু হয়ে গেছে, ডিএমইউ ট্রেন। সেই ট্রেনে করে বানিহাল থেকে আমরা যাব শ্রীনগর। এখানে রিজার্ভড গাড়ি পাওয়া যায়, রিজার্ভড গাড়ির ভাড়া কিন্তু সাংঘাতিক বেশি, 7,000 টাকা চাইছে এখান থেকে রিজার্ভে শ্রীনগর যেতে। মানে প্লেনে গেলে সস্তা পড়বে। জম্মু থেকে শ্রীনগর প্লেন ভাড়া কালকে আমি চেক করেছিলাম 2800 টাকা। যাই হোক, যদি আপনারা অনেকজন আসেন তাহলে হয়তো রিজার্ভ গাড়িতে পুষিয়ে যাবে, কিন্তু আমাদের জন্য, আমরা যেহেতু দুজন, রিজার্ভ গাড়িটা অনেকটাই বেশি, সেই জন্য আমরা ভেঙে ভেঙে যাচ্ছি। আর পুরো রাস্তাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে, আর সেটাই আজকের ভিডিও। ভূভারতের সব জায়গায় লোকাল বাসের একই হাল, কোথাও টাইমলি ছাড়ে না। 8টায় বাস ছাড়ার কথা ছিল, এখন বাজে 8:11, এখনো ছাড়ার নামগন্ধ নেই। আশা করা যায় 8:30টার মধ্যে ছাড়বে। আশা করা যায় 8:30টার মধ্যে ছাড়বে, দেখা যাক। এখন বাজে হচ্ছে 8:22, বাস ছাড়লো। বাস চলতেই আমরা দুই বন্ধু আনন্দে আত্মহারা, কিন্তু না, মোহ ভাঙল খানিকক্ষণের মধ্যেই। অবস্থা ভয়াবহ। খানিকটাই এসছে, মানে স্ট্যান্ড থেকে বেরুলো, 500 মিটার গিয়ে পেট্রোল পাম্পে দাঁড় করালো, তেল ভরলো, তারপর আবার কিলোমিটার খানেক এসে এখন দাঁড়িয়ে গেছে। ড্রাইভার আর কন্ডাক্টর নেবে কোথায় চলে গেল, স্টার্ট বন্ধ করে দিয়ে। এবং দেখে যা মনে হচ্ছে এখানে আধ ঘন্টার আগে বোধহয় গাড়ি ছাড়বে না। এখন বাজে হচ্ছে 8:37, মানে আমাদের এই 35 কিলোমিটার যেতেই কতক্ষণ লাগবে? 2 ঘন্টা। তা তো মনে হচ্ছে, সে তো লাগবেই আর কি। 2 ঘন্টা লাগলো, আশ্চর্য হবে না আর কি। যেভাবে পুরো ফেসে গেলাম আর কি। আজকে সন্ধ্যের মধ্যে শ্রীনগর পৌঁছাতেই হবে। মানে ওখানে ট্রেন রয়েছে বানিহালে 2:45, তারপর লাস্ট ট্রেন হচ্ছে বোধহয় 4:05 কি 10 জানি না কি হবে, মানে খুব আনসার্টেন লাগছে এখন। লোকজনও কিন্তু খুব শান্ত স্বাভাবিক, মানে কারো কোনো হেলদোল নেই। এই যদি কলকাতায় হতো যে রুটের বাস স্টার্ট বন্ধ করে ড্রাইভার আর কন্ডাক্টর চলে গেল কোথাও, হ্যাঁ, তাহলে কি হাল হতো একটু ভাবুন। আর এখানে মানুষজনের কোনো হেলদোল নেই, মানে যারা বাসে চড়ে আছেন তাদের কিন্তু সময়। এখন বাজে হচ্ছে 8:55, বাস ছাড়লো। মানে পাক্কা 18 মিনিট দাঁড়িয়ে ছিল এখানে, আর প্রচুর লোক উঠলো এখান থেকে। না, খানিক দূর গিয়ে আবার দাঁড়িয়ে পড়ল। কাটরা শহর ছাড়তে ছাড়তেই 9:30 বাজিয়ে দিল এই বাস। সাংঘাতিক অবস্থা আর কি। মানে হলদোয়ানিতে যেরকম বাস জার্নি করেছিলাম তার থেকে এটা বাজে আরও আর কি। ধৈর্যের পরীক্ষা নিয়ে বাস যখন ফাইনালি কাটরা শহর থেকে বেরিয়ে উধমপুরের দিকে এগিয়ে চলল, তখন জানালার বাইরের সবুজ প্রকৃতি ভুলিয়ে দিল সব অনিশ্চয়তা। আরে দাদা, এর জন্যই তো পথ চলা, মাঝে মাঝে একটু আধটু হিচকি তো থাকবেই। তবে সেই দিন কাটরা থেকে উধমপুর বানিহাল হয়ে শ্রীনগর অবধি আমাদের এই যাত্রাপথে প্রকৃতির রূপ আমাদের মুগ্ধ করেছিল বারবার। বাজে ঠিক 10:30, আর এসে পৌঁছালাম উধমপুরে। এখান থেকে এখন গাড়ি দেখতে হবে বানিহাল যাওয়ার জন্য। এখানে শেয়ারিং গাড়ি পেলাম, 500 টাকা করে প্রতিজন নিচ্ছে বানিহাল অবধি। এখন বাজে হচ্ছে 10:38 আর গাড়ি ছাড়লো। ড্রাইভার সাহেব বলছেন যে আমাদের 1:45 মধ্যেই বানিহাল স্টেশনে নামিয়ে দেবেন। আর এখানে আমরা কিনে নিলাম হচ্ছে কচুরি, লোকাল কচুরি 10 টাকা করে, আর 2 প্যাকেট বিস্কুট নিয়েছি, একটা জলের বোতল নিয়েছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আমাদের, শুধু চা খেয়ে বেরিয়েছি। চা আর মাখন বান। হ্যাঁ, মাখন বান আর চা।
হেভি খিদে পেয়েছে। এটাকে বললো এটা কচুরি, কিন্তু আসলে ভেতরে কিন্তু কিচ্ছু নেই, মানে জাস্ট একটা ময়দার মোটা টাইপের ডেলা দিয়ে বানানো আর কি। ঠিক আছে, খিদের সময় খাওয়া যেতেই পারে। ঘাস হচ্ছে বানানো যায়, সেটা ব্যাপার না। Jump into the car on a Friday night. I wanna drive with you. Looking for a bar in the nearest town. I've never seen a sky so blue. We don't ever play it and the night is young. It doesn't matter what we do. There ain't nobody like. There ain't nobody like. You look so beautiful. And I'm so lucky to be yours. এরপরেই আমরা ঢুকে যাব ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলে। দেশের সবচেয়ে লম্বা 9 কিলোমিটারের সামান্য বেশি দীর্ঘ এই টানেল উধমপুর থেকে শ্রীনগরের দূরত্ব কমিয়েছে 30 কিলোমিটার। শ্রীনগর যাত্রায় এখন সময় বাঁচে 2 ঘন্টা। And you're taking me high. Ain't nobody like you. I'm not coming down. Ain't nobody like you. I could go 1,000 miles as long as I'm with you. Yeah, you're taking me high. Ain't nobody like you. টানেলের এপারে আসতেই ঠান্ডা হাওয়া। ঠান্ডা হাওয়ায় তো দেহের আরাম, কিন্তু চোখের আর মনের আরাম বাইরের অদ্ভুত সুন্দর সবুজ প্রকৃতির দৃশ্যে। এই জায়গাটার নাম হচ্ছে রামবান। এই হচ্ছে দুষ্প্রাপ্য পাহাড়ি রাম ছাগল। এখন বাজে 12টা 5 মিনিট। ব্রেক দিল খাবারের। এখান থেকে বানিহাল আরো 37 কিলোমিটার। राजमा चावल घी डाल के, দেশি ঘি। ঠিক আছে, চালটা ভালো, কিন্তু ওরকম আহামরি কিছু নয় আর কি, মোটামুটি। খাওয়া দাওয়ার পর্ব সাঙ্গ হতে আবার যাত্রা শুরু। শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের পর কিন্তু রাস্তায় প্রচণ্ড ধুলো, মাঝে মাঝে রাস্তায় কাজ হচ্ছে, সেই জন্য ধুলো প্রচুর। এখন বাজে হচ্ছে 1:45 মিনিট, আর এসে পৌঁছালাম বানিহালে। জাস্ট 3 ঘন্টা লাগলো, 3 ঘন্টার একটু কম। এই হচ্ছে বানিহাল স্টেশন। ইউটিএস অ্যাপ থেকে কিন্তু টিকিট কাটা যাচ্ছে। এখান থেকে শ্রীনগর অবধি ভাড়া 45 টাকা। বানিহাল স্টেশনের টিকিট কাউন্টারে কিন্তু সাংঘাতিক ভিড়। ইউটিএস থেকে টিকিট কাটা যায়, আপনারা ইউটিএস থেকে টিকিট কেটে নেবেন, আর স্টেশনের কাউন্টার থেকে কিন্তু টিকিট কাটতে চাইলে অনেক টাইম লাগবে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছাড়বে, আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে আছি। সিঁড়ি দিয়ে উঠে ব্রিজ পেরিয়ে 2 নম্বরে যেতে হবে। তো ওয়েট টিস্যু অবশ্যই সাথে রাখবেন, কাজে দেবে। এই দেখুন কি ময়লা। এই ট্রেনটা বানিহাল থেকে ছাড়বে হচ্ছে 2:45 মিনিটে, আর শ্রীনগর গিয়ে পৌঁছাবে 4:22 মিনিটে। ট্রেনটা আসলে যাবে হচ্ছে বারামুলা অবধি, বারামুলা গিয়ে পৌঁছাবে 5:50। এখান থেকে শ্রীনগরের মাঝে রয়েছে 9টা স্টেশন, শ্রীনগর হচ্ছে 10ম স্টেশন। নাজিম এখানকার ছেলে, ও ট্রেনে করে যাচ্ছে। ও আমাকে এসে জিজ্ঞেস করলো, भैया आपका चैनल का नाम क्या है? एक्सप्लोरर शिबाजी है मेरे चैनल का नाम। आप भी चैनल खोल रहे हो क्या? खोल रहे, देख लेना।
ট্রেনে ভিড় কিন্তু সাংঘাতিক হয়ে গেছে এখন। একটু আগে দৌড়ে দৌড়ে চলে এসেছিলাম বলে জায়গা পেয়েছি বসার, একটু দেরি করলেই আর পাওয়া যেত না। মানে আমি যদি ওখানে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতাম তাহলে আর পেতাম না জায়গা। এটা কিন্তু DEMU মানে ডেমু ট্রেন, ডিজেল ইলেকট্রিক মাল্টিপল ইউনিট ট্রেন, ডিজেলে চলে, আলাদা করে কোনো লোকোমোটিভ নেই, ইঞ্জিন দুদিকেই আছে, ট্রেনের সঙ্গেই লাগানো, বগির সঙ্গে লাগানো। এখানে একটা লেডিস কম্পার্টমেন্ট আছে কিন্তু কোনো কম্পার্টমেন্টেই টয়লেট নেই। এখন 2:46 বাজে, ট্রেন ছাড়লো। বানিহাল স্টেশন থেকে ট্রেন ছাড়ার খানিকক্ষণের মধ্যেই ট্রেন ঢুকে পড়ল পীর পাঞ্জাল টানেলে। 11.25 কিলোমিটার দীর্ঘ এই টানেলটি এখনও অবধি ভারতবর্ষের দীর্ঘতম রেল টানেল। জম্মু কাশ্মীরে নির্মীয়মান T49 টানেলটি সম্পূর্ণ হলে সেটি হয়ে যাবে ভারতবর্ষের দীর্ঘতম টানেল, যার দৈর্ঘ্য হবে 12.5 কিলোমিটার। টানেলটা পেরিয়ে গেল, এর পরে স্টেশন আসছে, প্রথম স্টেশন এটা হচ্ছে হিলার শাহবাগ। এই স্টেশনটা বানিহাল থেকে 13 কিলোমিটার দূরে, জাস্ট ঢুকছে। We don't belong here. I want more out of life. The longer we stay here, our boots get stuck in ট্রেন এসে the দাঁড়িয়েছে mud. অনন্তনাগ স্টেশনে। Let's pack up a life, baby, and call it a night. 'Cause the longer we stay here, the harder the fight. I said, hey, yeah, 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 call it a start by leaving behind what's breaking our hearts. I said, hey, yeah, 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 follow the spark, ain't nothing but a one way. আমরা এখন আছি শ্রীনগর স্টেশনে। ট্রেন এসে ঢুকলো 4:40 হ্যাঁ, এ তো আগে ভাই সাহেব। ট্রেনটা দুর্দান্ত ছিল কিন্তু প্রচণ্ড ভিড়। যদি মালপত্র থাকে, অনেক লোকজন থাকে, তাহলে কিন্তু একটু টেনশনের ব্যাপার ছিল আর কি। তবে সবাই মানে অনেকেই শ্রীনগরে নামলো, তো নেমে যেতে পারলাম সুটকেস নিয়ে এবং ব্যাগ নিয়ে, আমাদের অসুবিধে সেভাবে কিছু হয়নি। তো আমরা চলে এলাম হচ্ছে কত টাকা বল দেখি? 50 টাকা হচ্ছে কাটরা থেকে উধমপুর। উধমপুর থেকে 500 টাকা, আর হচ্ছে আমাদের বানিহাল। বানিহাল আর বানিহাল থেকে 45 টাকা ট্রেন। 45 টাকা মানে 545, আর ওদিকে হচ্ছে 50, 595 টাকায় চলে এলাম। ওই যে উধমপুর থেকে বানিহাল, ওটা কিন্তু দরাদরি করলে 400 টাকাতেও পাবেন, আমরা 100 টাকা বেশি দিয়েছি। যাই হোক, এবার কিছু একটা দেখে এখান থেকে যাব হচ্ছে আমাদের ডালগেটে হচ্ছে আমাদের হোটেলের লোকেশন, সেখানেই যাব। আজকের গল্প এই অবধি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের শ্রীনগর বেড়ানোর গল্প নিয়ে, সঙ্গে থাকুন। আমি শিবাজি, আর আপনারা দেখছেন আমার চ্যানেল এক্সপ্লোরার শিবাজি। আমি বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।